জীবনের প্রান্তিক খেয়াঘাটে যদি রবি ঠাকুরের সঙ্গে হঠাৎ দেখা হয় তারই দুই কালজয়ী সৃষ্টি সন্তান শুভা ও ফটিকের, তাহলে কেমন হবে সেই সাক্ষাৎ? কথোপকথনই বা কি হতে পারে? তারই একটা কাল্পনিক অংশ মাত্র। 22-এর বিষণ্ণ আলাপ। মূল ভাবনা প্রণব রায়, কলমে সাঁঝবাতি। সপ্তাহখানেকের মধ্যেই সকলেই বুঝিল নববধূ বোবা। তাহার দুটি চক্ষু সকল কথাই বলিয়াছিল, কিন্তু কেহ তাহা বুঝিতে পারে নাই। বালিকার চিরনীরব হৃদয়ের মধ্যে একটা অসীম অব্যক্ত ক্রন্দন বাজিতে লাগিল। অন্তর্যামী ছাড়া আর কেহ তাহা শুনিতে পাইল না। এরপর কেটে গেছে প্রায় মাসখানেক। নবপরিণীতা সেদিনের সুভাষিনী আজ অলক্ষণে বোবা বউ। ও বাড়িতে হয়তো এর মধ্যেই সানাই বাজছে নতুন সুরে। শুভার অন্তরেও সানাইয়ের করুণ মূর্ছনা আছড়ে আছড়ে পড়ছে। শুভা এখন চণ্ডীপুরে। বলাই বাহুল্য, স্বামী তাকে ফিরিয়ে দিয়ে গেছে বাণীকণ্ঠের ঘরেই। তন্নি নিরলসা মাতৃসমা নদীটির কোলের কাছে বসেই অব্যক্ত অভিমান আর প্রগাঢ় বিক্ষোভে শুভার অন্তরাত্মা ছারখার হয় প্রতিনিয়ত, হররোজ। নদী, তুমি আমাকে সেই কোন ছোটবেলা থেকে দেখছো? তুমি দেখেছো আমার বাল্য কৈশোরের দুরন্তপনা ও বেড়ে ওঠা। অন্তরের মধ্যে যেদিন আমার আসন্ন যৌবনের গান নানা সুরে ভরে উঠেছিল, তার সাক্ষী কেবল তুমিই ছিলে। বিশ্ববীণার হাজার লক্ষ তার নিত্য সুরে যেখানে যেখানে বাঁধা, তার ঠিকানা কেবল তোমার তীরের এই ডাকঘরই জানত। আমার হৃদয়ের দামাল স্বপ্ন তোমার তরঙ্গের আয়নায় খেলেছে দিন রাত। পূর্ণিমা রাতে কিংবা মরা চাঁদের আলোয় আমার প্রথম ভালো লাগার ঘোর। গোসাইদের ছোট ছেলের জন্য আমার চোখে কুয়াশা ঘেরা নীরব ভোর। আমার সকল নিষ্ফল আবেদনের একমাত্র জীবন্ত দলিল যে তুমি। এতদিন তুই যা জেনেছিস, যতটুকু জেনেছিস, তা কেবল জীবনের একটা অংশ মাত্র। আরে রবি দাদা যে, এসো এসো, বসো। জানিস, বেহদ্দ বোকা দুর্বল এই হৃদয়কে সর্বদা বেকুব বানিয়ে রাখাই যে বুদ্ধিমানের কাজ রে পাগলি। তাতে তাতে কষ্ট কিছুটা কম হয়। আমার মতো তুইও বল, আমার হৃদয় আমারই আছে, বেচিনি তো তা কাহারও কাছে। ভাঙাচোরা হোক, যা হোক তা হোক, আমার হৃদয় আমারই আছে। ঠাকুর, তুমি জানো তোমার এই ডাক যে আমায়
তার কথা মনে করিয়ে দিল। আবার এক বর্ণের ছোট্ট এই ডাক যেন টুক করে আমার মনকে ভাসিয়ে নিয়ে যায় তার সেই মাছ ধরার ফাতনাটার মতোই। বড়শি গ্যাথা মাছ যেমন ডাঙায় উঠলে হৃদয় যন্ত্রণায় আকুলি বিকুলি করে, ঠিক ঠিক তেমনই যন্ত্রণা ঠাকুর। কে বলে আমাদের সুবোবা? এই আপাত অকেজ অষ্টাধরের আড়ালে যে এত সুর, এত গান, এই অন্তরের কত বেদনা, কত অভিমান, তার হিসেব কষে কষে দু চোখের অশ্রুরাও বোধহয় অপার বিস্ময়ে হতবাক। কথা বলতে না পেরেও তোর অন্তরে জমাট কথার পাহাড়। অন্যদিকে বাকশক্তির অধিকারী কেউ বা আবার নিখাদ অভিমানে কি ভীষণ মুখ। হায় অন্তর্যামী, এ তোমার কেমন লীলা? কে, কার কথা বলছো তুমি ঠাকুর? ওই ওই যে অনতি দূরে, ভালো করে দেখ, সময়ের বৈঠা বেয়ে জীবনের বৈতরণী পার হচ্ছে একজন। একটু একটু করে এগিয়ে চলেছে অসীম অনন্তে। ধ্রুব তারার পংক্তিতে জায়গা করার ওর যে বড় লোভ। এক বাও মেলে না, দো বাও মেলে না। ও ওভাবে কি বলছে ঠাকুর? এই এই, তুমি অমন করে কি বলছো? ও ও খুঁজে চলেছে সীমাহীন শূন্যতার মাঝে অনির্বচনীয় প্রশান্তি। ছেলেবেলার অনাদরে অবরুদ্ধ অবসাদগুলো যখন নিষ্ফল ক্রন্দন হয়ে গলার কাছে দলা পাকিয়ে দিন রাত উৎপাত করত, তখন তখন কেবলই সেই এক অসুখ, গলা ব্যথা। তাদের সব একঠোকে গিলে নিয়ে অবশেষেও সন্ধান পেয়েছে পাথারহীন অকুল শান্তির সমুদ্রে। এই নিশ্চিন্দিপুরে এত প্রশান্তি যে মেপে মেপেও কোনো থই পাচ্ছে না। বুঝলে ঠাকুর, কলকাতার ইট, কাঠ, পাথরের গোলক ধাঁধায় আমার সহজ সরল অনুভূতিরা কেমন যেন নির্জীব হয়ে গোঁত খেয়ে পড়তো বারবার। ওই ওই ভোঁকারটা ঘুড়িটার মতোই। তারপর তো মামা বাড়ির সেই অদৃশ্য বিরক্তি ভরা লাশ ঘর তো ছিলই। উফ, সে যে কি অসম্ভব শ্বাসকষ্ট। শুধু মনে হতো মা মা, সেই গন্ধটা একটু যদি পেতাম, যদি যদি ধোঁয়া ওঠা গরম ভাতের গন্ধ মাখা মায়ের উষ্ণ হাতের সেই ওম একবার যদি কপাল ছুঁতো, জোরো গায়ে শীতের দাপটে কত আরাম হতো গো ঠাকুর। তবু কতদিন পর এই টইটুম্বুর নদী, বন, নলখাগের জঙ্গল, এই রূপমতী পল্লীর অরূপ রতন দেখে হারানো সে গন্ধ আবার খুঁজে পাচ্ছি মনে হয়। আমার গ্রামই আমার প্রাণ, তার আম, জাম, বট, কাঁঠালের ছায়া, প্রতাপের স্মৃতি জড়ানো নদীর মায়া,
বাবার স্নেহ স্পর্শ বড় অভয় দেয় আমায়। এখানে এলে মায়ের অসহায় বীতশ্রদ্ধাকেও যেন ভীষণ মায়াময় মনে হয়। মাকে পাইনি কখনো ঠিক মায়ের মতন করে। করুণ ও মুখখানির পিছনে যে বিষণ্ণ ব্যথা ভার। ইচ্ছে করে দু গালে আদর করে বলি, মাগো, ভাষার প্রকাশ কি কেবল দুটো শব্দেই সার্থক হয়? চোখের গভীরে তাকিয়ে দেখো, কত শব্দ আঁকু পাকু করছে। ঠোঁটের ধারাপাত পড়তে শেখো, কিছুই কি শুনতে পাও না তুমি? তবে যে সবাই বলে নারীর সম্বন্ধ আমাদের, বুঝলো না তো প্রতাপ। তাকে বলতে চেয়েছিলাম, অনন্ত এই আকাশের কোলে টলমল মেঘের মাঝার এইখানে বাঁধিয়াছি ঘর, তোর তরে কবিতা আমার সকল নিয়ে বসে আছি সর্বনাশের আশায়। আমি তার লাগি পথ চেয়ে আছি, পথে যে জন ভাষায়। মন খারাপ করিস না সু। সবাই কি আর জীবনে সবকিছু পায় রে? আচ্ছা ঠাকুর, তোমার মাও কি আমার মায়ের মতো এমনই পাষাণের হৃদয় ছিল? তোরা যে সব আমারই ছেলেবেলা রে। কতদিন রাত যে কেটে গেছে জানলার কাছে বসে, কেবল পুকুরের জল তরঙ্গ, হাঁসেদের পালক পরিষ্কারের রোজ নামচা, বুড়ো বটের সাংসারিক বিস্তার আর স্নানের বৈচিত্র্যময়তার হিসেব করতে করতে। তার কোনো ইয়ত্তা নেই। আমাদের আভিজাত্যপূর্ণ ঠাকুর বাড়ির ভৃত্য সর্বস্ব অন্দরমহলে মায়ের সাহচর্য পাওয়া যে এক মস্ত আয়োজন ছিল রে। অথচ মাত্র 13.5 বছর বয়সে, এই ধর তোদেরই বয়সে, মা আমায় ছেড়ে চলে গেলেন চিরকালের মতো। মৃত্যুকে আমি প্রথম এত কাছ থেকে দেখলাম। মৃত্যু মিছিল সেই যে পরিবারে শুরু হলো, তা ক্রমান্বয়ে চলতেই থাকলো। স্বজন সর্বশান্ত হতে হতে এক সময় মনে হতো, হায় ঈশ্বর, এর শেষ কথা। ভাই বোন, স্ত্রী সন্তান ভরা সংসারে আজ এমনই পরিহাস যে আমার বংশে প্রদীপ জ্বালানো তো দূরস্ত, সলতেটা উস্কে দেওয়ার মতো আর কেউ নেই। বলো কি ঠাকুর, তোমারও এত ব্যথা, এত যন্ত্রণা এ বুকে? আমরা যে ভাবি আমাদের মতন দুঃখী আর কেউ নেই এই জগৎ সংসারে। জানো ঠাকুর, মৃত্যুকে আমি ভয় পাই না। সূক্ষ্ম শক্তির মতোই প্রশান্ত ও মনোহর মৃত্যু
আফসোস শুধু একটাই, বড় তাড়াতাড়ি জীবনদীপটা নিভে যাচ্ছে ঠাকুর। কত কিছুই তো বাকি এখনো, বলো। খেরোর খাতায় ভুল বানানের শাড়ি, পাঠশালাতে পিঠের উপর কাঁচা বেতের বাড়ি, বঁ বঁ হাওয়ায় চল ঘুরে চল ওই ভোঁকাটা, কিংবা মাখনকে দিলাম কষিয়ে 100 কালপাট্টা। দুপুরবেলা শীতল পাটি, মায়ের আঁচল ভীষণ দামি, তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ, মায়ের পিছে কাঙাল আমি তো কেবল একটু অবসর খুঁজেছিলাম ঠাকুর। এখন যে আমার দেদার ছুটি গো, এখন আমার ছুটি হয়েছে মা। এখন আমি বাড়ি যাচ্ছি, ছুটি হয়েছে মা। এখন আমি বাড়ি যাচ্ছি। সময় সময় যে আমারও ঘনিয়ে এলো রে ফটিক। মহাপ্রস্থানের পদধ্বনি শুনতে পাচ্ছি শ্রাবণের এই ঘোর বর্ষার ধারাপাতের ছন্দে। স্বজন হারার মৃত্যু শোকে জরাগ্রস্ত আমি। তবুও বলতে ইচ্ছে করে, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানুষের মাঝে আমি বাঁচিবারে চাই। প্রাণের পরে চলে গেল কে, বসন্তের বাতাসটুকুর মতো সে যে ছুঁয়ে গেল, নুয়ে গেল রে। জীবনের কোথাও যে কিছু মাত্র ফাঁক আছে এতদিন জানতাম না। মনে হতো সবটাই যেন হাসি কান্নায় একেবারে নিরেট করে বোনা। কোথা থেকে এই মৃত্যু এসে বুঝিয়ে দিল আসলেই সব ফাঁকি। যা নেই তা মিথ্যা, যা মিথ্যা তা নেই। যেখানে যেখানে যা যা সত্য তারা কেবল হৃদয়ে থাক, কারণ হৃদয় নামেতে এক বিশাল অরণ্য আছে। দিশে দিশে নাহিক কিনারা, তারই মাঝে হনু পথ হারা। সে বন আঁধারে ঢাকা, গাছের জটিল শাখা সহস্র স্নেহের বাহু দিয়ে আধার পালিছে বুকে নিয়ে। সে আধার পালিছে বুকে নিয়ে। নাইবা রইল রক্তের সংযোগ, শিরায় ধমনীতে রক্তস্রোত না বইলে কি আপন হওয়া যায় না ঠাকুর? আমরাই যে তোমার বংশলতিকার এক একটা কচি পাতা, তোমার আত্মার পরমাত্মীয়। একজন ঝরলে অন্যজন নব উদ্যমে জাগবে, তাই কোনো আক্ষেপ নয়। আমরাই তোমার সৃষ্টির তুলসী মঞ্চের প্রজ্বলিত শিখা। আমরা জ্বলব তোমার অন্তরে অবিরত।
আমরা জ্বলব তোমার অন্তরে অবিরত। আমরা জ্বলব তোমার অন্তরে অবিরত।